আসসালামু আলাইকুম বন্ধুরা, আজ আমরা একটি ব্লেন্ডার বা মিক্সচার গ্রাইন্ডার রিপেয়ার করব। আমার এক বড় ভাই এই মিক্সচার গ্রাইন্ডার নিয়ে আসছে, বাড়িতে চলছে না। তো কী কারণে চলছে না আমি প্রথমেই পরীক্ষা করব যে শুধুমাত্র মেশিন চলে কি না, জার বাদ দিয়ে। তো এখানে একটি সেফটি লক দেওয়া রয়েছে, এই সেফটি লক আমি টেস্টার ব্যবহার করে চেপে ধরবো। দেখেন আমার ব্লেন্ডার মেশিন চলছে। তো ব্লেন্ডার মেশিন ভালো আছে। এই সেফটি লকটি মূলত জারের সাথে যে লক থাকে বা গ্রুপ থাকে, গ্রুপের সাথে অ্যাডজাস্ট হয়ে যায় এবং সেফটি লকটি অন হয়ে যায় বা ওপেন হয়ে যায়। তো আমি এই জারটি চেক করব কী কারণে এটি চলছে না। তো দেখেন জারের যে ব্লেড রয়েছে এই ব্লেডটি টাইট, স্বাভাবিকের থেকে ভালো পরিমাণে টাইট রয়েছে। তো এই টাইটের কারণে মূলত চলছে না বা গরম হয়ে যাচ্ছে মোটর। তো এ কারণে আমি এই ব্লেড খোলার চেষ্টা করব। এটা মূলত আমাদের যে সচরাচর ব্লেন্ডারের মতো যে কাপলার অথবা ব্লেডের উপরে যে নাট থাকে উল্টা থ্রেটে, সেই নাটগুলো নয়। এটি মূলত রিপিট করা রয়েছে এবং নিচের যে কাপলার রয়েছে তাও রাবারের রিপিট করা, এটা নাট বোল্ট সিস্টেম নয়। তারপর আমি খোলার চেষ্টা করছি, দেখেন রাবারের কাপলার। তো যদি খুলতে না পারি তাহলে আমি উপর থেকেই একটু WD-40 ব্যবহার করে ব্লেড ফ্রি করার চেষ্টা করব। মূলত ব্লেড জাম হয়ে গেছে, কোনো একটি জিনিস বা মশলা গুঁড়ো করার ফলে এটি ভিতরে চলে গেছে এবং জাম হয়ে গেছে। তো জাম হলে মূলত ফ্রি করতে হবে। ফ্রি না করলে কোনোভাবেই এই ব্লেন্ডারের সাথে এই জারটি ব্যবহার করা যাবে না, বা ব্যবহার করলেও মোটর পুড়ে যাওয়ার সম্ভাবনা থাকে। তো দেখেন আমি ফ্রিভাবে চালাচ্ছি জার ছাড়া, যেটা 0.47 অ্যাম্পিয়ার নিচ্ছে। তো জার ব্যবহার করে দেখি, যেহেতু জার একটু জাম রয়েছে, আগের থেকে একটু জাম ছাড়িয়ে আমি ফ্রি করতে পেরেছি, সামান্য একটু ফ্রি হয়েছে। এই WD-40 ব্যবহার করলে মূলত জং বা এই জাতীয় যদি মেটালে কোনো রকম জং বা জাম থাকে তাহলে ছেড়ে যায়। তো আপনারা যদি WD-40 না থাকে নারকেল তেল ব্যবহার করতে পারেন। তো দেখেন আমি যে ব্লেন্ডার জার ব্যবহার করছি তাতে অ্যাম্পিয়ার বেশি নিচ্ছে, অর্থাৎ মোটরে অ্যাম্পিয়ার বেশি লাগছে। অর্থাৎ মোটর স্বাভাবিকের থেকে ফ্রি যেভাবে অ্যাম্পিয়ার নিচ্ছিল তার থেকে বেশি অ্যাম্পিয়ার নিচ্ছে, অর্থাৎ জাম এখনও রয়েছে। তো যেহেতু জার দিলে অ্যাম্পিয়ার সামান্য কিছু বাড়বে, তো সেখানে একটু বেশি মনে হচ্ছে আমার কাছে। তো আমি কি করব, আরও একটি WD-40 দিয়ে ফ্রি করার চেষ্টা করব। তো দেখেন ব্লেডটি স্বাভাবিকভাবে বা ফ্রিভাবে ঘুরছে না। তো এই কারণে মূলত এই যে WD-40 আমি রাখছি, এই WD-40 ব্যবহার করে আর একটু ফ্রি করার চেষ্টা করব এবং মাঝে মধ্যে ব্লেন্ডারে দিয়ে ব্যবহার করে ব্লেন্ডার চালিয়ে আমি ফ্রি করার চেষ্টা করব। যেহেতু আমি কাপলার খুলতে পারিনি, ব্লেডের সাথে যে শ্যাফট রয়েছে এই শ্যাফটে মূলত মশলার গুঁড়ো জড়িয়ে বা মশলার গুঁড়ো ঢুকে জাম হয়ে গেছে। এই জামের কারণে মূলত ব্লেডটি ঘুরছে না বা ঘুরতে কষ্ট হচ্ছে, এই জন্য মোটর গরম হয়ে যাচ্ছে এবং জাম থাকার কারণে মোটর শব্দ করছে। তো এ কারণে মূলত অ্যাম্পিয়ার বেশি নিচ্ছে। তো আমি একটু ফ্রি করার চেষ্টা করছি, দেখেন অনেকটা ফ্রি হয়ে গেছে এবং এখন কম অ্যাম্পিয়ার নিচ্ছে, যেটা মূলত 0.67 বা 65 অ্যাম্পিয়ার, এবং ফ্রি অবস্থায় 0.45 বা 51 অ্যাম্পিয়ার নিচ্ছে, যেটা স্বাভাবিকের কাছাকাছি চলে আসছে। তো আরও একটু ফ্রি করলে মূলত জার ব্যবহার করলেও মোটরের কোনো ক্ষতি হবে না। তো যেহেতু মোটর যদি ঘুরতে না পারে বা জাম অবস্থায় মোটর চলে তাহলে অধিক অ্যাম্পিয়ার নিয়ে ফেলে এবং অধিক অ্যাম্পিয়ার নেওয়ার ফলে মোটর পুড়ে যায়। তো দেখেন স্বাভাবিকের কাছাকাছি চলে আসছে, যেটা মূলত 0.56 অ্যাম্পিয়ার চলে আসছে। আমি মূলত ব্লেড বা শ্যাফট অথবা কাপলার খুলতে পারিনি, এ কারণে জাম পুরোপুরিভাবে ছাড়াতে পারিনি। তবু চেষ্টা করেছি WD-40 ব্যবহার করে জাম ফ্রি করতে, এবং দেখেন পূর্বের থেকে অনেকটা ফ্রি হয়ে গেছে। তো এভাবে WD-40 বা নারিকেল তেল ব্যবহার করে আপনারা ফ্রি করতে পারেন। আজ এখানেই বিদায় নিচ্ছি, সকলে ভালো থাকবেন।